হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজ আমি সরিষা ইলিশ রান্না করব সহজভাবে, সহজ নিয়মে 5 মিনিটেই কিভাবে সরিষা ইলিশ রান্না করা যায় সেটাই আপনাদের আমি দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো সেজন্য আমি 4 টুকরা ইলিশ মাছ নিলাম, 2 টুকরা নিলাম পেটি আর 2 টুকরা নিলাম মাঝের। তো আমি এটাকেই 5 মিনিটে রান্না করে দেখাবো। তো ফ্রেন্ডস, সরিষা ইলিশের জন্য আমি কিছু গোটা সরিষা নিলাম, কিছু গোটা জিরা নিলাম আর গোটা কাঁচামরিচ নিলাম। কারণ বেশি নিব না, বেশি নিলে আসলে তিতো হয়ে যাবে। সরিষা অল্প কিছু নিলাম। তো আমি এটাকেই মিক্সড করে শিলপাটায় বেটে নিব, সরিষা, জিরা এবং কাঁচামরিচ। তো ফ্রেন্ডস, আমি শিলনোড়ায় সরিষাটা বেটে নিলাম, সরিষা, জিরা আর কাঁচামরিচ গোটা সব বেটে নিলাম। এই যে মশলাটা বেরিয়ে গেল। এবার আমি মেইন প্রসেসে চলে যাব, কিভাবে রান্না করতে হয় সেটা আমি আপনাদের দেখাবো। তো আমার সাথেই থাকুন। তো ফ্রেন্ডস, আমি এই মাছ 4 টুকরো নিলাম। এতে এবার পরিমাণ মতো লবণ দিব। পরিমাণ মতো লবণ দিলাম। এবার সরিষা বাটাটা দিয়ে দিলাম। তো এবার এই পরিমাণ মতো হলুদ দিলাম আর সামান্য একটু মরিচের গুঁড়ো দিলাম, জাস্ট সুন্দর কালার হয় সেজন্য। তো এবার আমি এটাকে একটু হালকা জল দিয়ে মাখিয়ে নিব। এই যে সরিষা ইলিশটা আমি সুন্দর মাখিয়ে নিলাম, হালকা একটু জল দিয়ে মাখিয়ে রাখলাম। এবার এটাকে তেলের উপর দিব। এবার এই যে আমি কড়াই গরম করতে দিলাম, গ্যাস জ্বালিয়ে দিলাম, কড়াই গরম হচ্ছে। এবার আমি সরিষার তেল দিয়ে দেব। আমি তো সরিষার তেল দিচ্ছি, যেহেতু সরিষা ইলিশ করবো সরিষার তেলটা ইউজ করব। যে কড়াইতে তেলটা দিলাম, তেলটা এখন গরম হচ্ছে, একটু একটু বুজবুজ করতেছে, ফুটতেছে। এবার গরম হলেই আমি মাছটা দিয়ে দিব। তো জালটা একটু কমিয়ে দিলাম, নাহলে পুড়ে যাবে। এবার মাছটা আস্তে আস্তে এক এক করে দিয়ে দিব। হালকা একটু ভেজে নেব। তো ফ্রেন্ডস, আমি মাছটা ভাজতে দিয়ে দিলাম, অল্প হালকা ভেজে নিব। অনেকে কিন্তু সরিষা ইলিশ এভাবে না ভেজেও করে, কাঁচা মেখে তেলের উপর দিয়ে পানি দিয়ে দেয় বা জল দিয়ে দেয়, তাহলেও হয়ে যায়। কিন্তু আমি এবার কাঁচাটার উপর করব না, হালকা একটু স্লাইড ভেজে নেব। এই জন্য আমি তেলের উপর দিলাম, হালকা আছে, একটু ভাজা ভাজা হবে 2 পিঠ, তখন আমি জল দিয়ে দিব। তো ভাজা হচ্ছে, আস্তে আস্তে তেল ফুটতেছে। তো আমরা দেখতে পাচ্ছি মাছটা এখনো ভাজা হচ্ছে। এবার একটু আমি ঘুরিয়ে দিব ভাজার জন্য অপর পিঠ। এই যে
হালকা হালকা ভাজি হয়ে গেল। আসলে আমার মেয়ে ও খুব পেঁপে খেতে পছন্দ করে, এজন্যই ওর জন্য আমি 2 পিস পেঁপে দিলাম। আপনারা যারা ভাজি না পছন্দ করেন তারা কাঁচা মাছটা দিয়ে মশলা মাখিয়ে সেটার উপর পানি দিয়ে বা জল দিয়ে দিলেও হবে, সেটা আর এক স্বাদ আসবে। আমার আবার সেভাবে ভালো লাগে না, এই জন্য আমি একটু হালকা ভেজে নেই। তো ফ্রেন্ডস, মাছটা আমার প্রায় ভাজা হয়ে গেছে 2 পিস। এবার আমি জল দিয়ে দিব। আমি যে মশলাটা গলিয়েছিলাম, মাছটা মেখেছি, তাতেই আমি একটু জল নিয়ে জলটা দিয়ে দিব। এই যে জলটা দিয়ে দিলাম। আমার আর কিছু দিতে হবে না, কারণ লবণ মরিচ সব কিছু এতে দেওয়া আছে। এবার আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। এবার একটু সময় 5 মিনিট সিদ্ধ হবে মাছটা জলের মধ্যে। তো আমি মাছটা এবার 5 মিনিট ঢেকে দিব। 5 মিনিট পর আমরা ফিরে আসব। তো আমরা 5 মিনিট পরে ফিরে এলাম। জলটা ঘন হয়ে গেছে, কমে আসছে। আমরা উঠিয়ে নেব ওটা। চুলাটা অফ করে দিলাম। তো ফ্রেন্ডস, ঝোল কমে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে, শুকিয়ে গেছে। তো আমি এইটুকু ঝোল লাগবে খেতে আমাদের, তো এইটুকু আমি রাখবো। যার যেটুকু যেভাবে রাখবেন, না কেউ বেশি ঝোল খায় তারা একটু বেশি রাখবেন, যারা কম, আমার মাঝারি রেখেছি। আমি এবার উঠিয়ে নিব। সরষে ইলিশ আমার রান্না শেষ। 5 মিনিটে আমার হয়ে গেল সহজভাবে সরষে ইলিশ রান্না। তো ফ্রেন্ডস, আমার সরষে ইলিশ রান্না হয়ে গেল, আমি উঠিয়ে নিলাম। এই যে সুন্দর দেখা যাচ্ছে, ওয়াও, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে সরষে ইলিশের, সাধারণ স্বাদে সরষে ইলিশটা হয়ে গেল। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, চেষ্টা করবেন। আর আমার ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। সো আজকের মতো এখানেই টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন। অন্য আরেকদিন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই বাই।